আর আছে হ্যাঁ ওই তো রোজই তো বলছে যে এরকমই হবে নাকি জোর আসছে বৃষ্টি হলে ভাসিয়ে দেবে পুরো কালকে হয়নি কালকে অনেক জায়গা হয়েছে কালকে মাসির এখানে টর্নেডো হয়েছে বলছে নাকি 3টে থেকে এত বাজ করেছে লাস্টে 15 বন্ধ করে দিয়েছে 5 জন মারা গেছে গাছগুলোর অবস্থা দেখ খালি বেহালাতে অনেক বৃষ্টি বেহালাতে হবে তো ওই দিক থেকে তো মেঘটা আসছে না যেটুকে দেখিনি ছাদে দরজাও বন্ধ করে দেখ হ্যাঁ ওইদিকে নেই অন্ধকার পুরো আমি হঠাৎ একদম একদিকে মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে আমরা ছবি পোস্টই করি না আমরা খালি তুলে তুলে রেখে দিই মজা দিবি না এমএক্স টাকাটাকে দিবি কোনটায় দিবি প্লাস্টিক উঠছে যেদিকে যাই না কেন তো মানে ভালো রকমই হয়েছি প্লাস্টিক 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 ছাদগুলো তো গরম হয়ে গেছে সেই ওই যে ওই দিক দিয়ে আসছে ওই যাই না ওদিকে হাওয়া দেখ না ওদিকে খালি এবার এদিকে আমাদের এদিকে শুরু হবে বৃষ্টিটা চলো